চিনি এখানে শুয়ে থাকবে, এখানে কি ঠান্ডা আছে? চিনি, এই চিনি মুখটা কোথায় ঢুকিয়েছে ইটের ফাঁকার মধ্যে? মুখটা তোলো একটু দেখি, তোমার মুখটা একটু দেখি। এই যে এই বদমাস, এই এই আকাম করা বন্ধ করে দিলি? হ্যাঁ, এখানে জল ফেলেছিস কেন? নাকি ইস্যু করেছিস এতগুলো? ই মা, কাদা মাটি মেখে কি অসভ্য! তোকে ডেকেছে? এই তোকে ডেকেছে? হ্যাঁ হ্যাঁ, তোর এত কিছু খেলনা লাগে? একদম না। কি অবস্থা করেছে পায়ের, পেটের। আবার বল খেলতে চলে গেল। এই তোকে আজকে হে পায়ের অবস্থাটা দেখো, কি অবস্থা। গরম লাগছে চেরি? এই নাও এটা খাও, এ নাও এটা খাও, এ নাও এটা খাও। হ্যাঁ খাও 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 খাও। খেলার ইচ্ছা নেই, কাদামাটি মেখে আর খেলার ইচ্ছা নেই, জলের মধ্যে বসে থাক। এই স্নান করে ঘরে যাবি, বুঝলি? ও যেন মাঠ পেয়েছে এখানে, কি করেছে নখ দিয়ে আছড়ে আছড়ে। বদমাইশ বদমাইশ। ও চিন্টু পাখি, চিন্টু পাখি তুমি খেলবা? হ্যাঁ খেলো, বল খেলো, বল খেলো, বল খেলো। এখন এই আওয়াজটাকে ভয় পায়। বলটা দে বাবা, ওর কাছে বলটা দে। ওকে এখানটা নিয়ে আয়, ওকে ওখানে পাঠাস না, এখানটায় নিয়ে আয়। ও এখন ভিডিও করছে তো। তুমি একদম তো কি বল নাও, নাও বল নাও, বল নাও। কি হলো, খেলবো না? ও চিন্টু পাখি খেলো একটু। কি খাচ্ছ তুমি দেখি তো, হা করে দেখাও তো কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? এই বাবা, পাতা খাচ্ছে না? এগুলো কি খায়? জানতাম। হ্যাঁ এগুলো এগুলো বার করো চিন্টু পাখি, এগুলো বার করো। কি খাচ্ছ তুমি এটা? হ্যাঁ এটা কি খুব সুস্বাদু খাবার নাকি? এটা খুব সুস্বাদু? হ্যাঁ আর কটা মুখে দিয়েছো দেখি তো, আর কটা মুখে দিয়েছো? আই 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 করছো তো, কটা মুখে দিয়েছো? আর দেখি দেখি দেখি। চিন্টু পাখি এই যে দাঁতি, এই যে দাঁতি চিন্টু পাখি। হুম, খুব দুষ্টু তুমি, খুব দুষ্টু না? হ্যাঁ এগুলো কি খুব সুস্বাদু খাবার নাকি? হ্যাঁ ও চিন্টু পাখি, এগুলো খুব সুস্বাদু খাবার? এত দামি তোমাকে ড্রাই ফ্রুট খাওয়াই আর তুমি ছাদের নোংরা খাও? হ্যাঁ কেন, কেন এইসব খাও কেন? ও চিন্টু নাও বল খেলো। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। বসে পড়বে, দেখো এটাই ওর জায়গা ছাদে আসলে। নাও স্নান করো, যেমন কাদা মেখেছো ছাদে এসে। তুমি তো বেশি মস্তানগিরি হয়ে গেছো। ওরা জল চাটছে আবার, বদমাইশ। চেরির নাকে জল লাগলে কেমন লাগে দেখতে? ওই যেন ফুটবল খেলেছে, ফুটবল খেলে এবার ব্যাস কাদা ফাদা মেখে নিয়েছে। চেরি কমপ্লিট। চেরি চলো ঘরে চলো, আর ভিজাতে হবে না, ঠান্ডা লেগে যাবে। এই চেরি বদমাইশ, এই বদমাইশ বদমাইশ, চল ঘরে চল, চল ঘরে হাঁটতে হাঁটতে। হ্যাঁ হাঁটতে হাঁটতে চল, চল হাঁটতে হাঁটতে। গুড গুড, যাও ঘরে চলে যাও। চিনি কোথায় গেল? চিনি এখানেই তো ছিল। এখানে শুয়ে আছিস চিনি? চল ঘরে চল, চল ঘরে। কিরম ভাবে শুয়ে রয়েছে এই কোনায় এসে।